এই হলো বৃষ্টি চ্যাটার্জি, বিবাহিতা, বাড়ি থেকে নিরুদ্দেশ। স্বামী রাহুলের উদ্দেশ্যে ছোট চিরকুটে লিখে এসেছিল, আমি হারিয়ে গেলাম, খোঁজ করো না। প্রিয় রাহুল, আমি ঘর ছাড়লাম। আসলে আমি নিজেকে নিয়ে হতাশ। কেন বেঁচে আছি তা জানি না। এছাড়া আর কোনো রাস্তা খোলা ছিল না। কোথায় যাব তাও জানি না। ইচ্ছে গাড়ি দিচ্ছে তারা, টুকরো একটা ভোর। আমার পাশে এই তো আমি, দুজনে সফর। ব্যাগে নিলাম হালকা টি-শার্ট, আলগা অভিমান। ওই গাছের কাছে সবুজ ঝালর, ঢেউয়ের কাছে স্নান। তিস্তা বাজার থেকে সাথে পেলাম কিশোরী তিস্তাকে। মিল্লির ব্রিজ পার হয়ে ঢুকে পড়লাম সিকিমের কোলে। কখনো ঝিঁঝি পোকার কলতান, কখনো পাহাড়ি ঝর্ণার গুলো ধ্বনি শুনতে শুনতে এসে পৌঁছালাম রঙ্গিতের পাশে। জিপ ঢুকলো জোরথাঙে, শিলিগুড়ি থেকে 84 কিলোমিটার দূরে। হাতের কাছেই পেলাম সাপ্তাহিক হাট। জিপ পাল্টে যাব ওখরির দিকে। জোরথাঙে রঙ্গিত আর রাথমকে দেখে খুব হিংসা হলো। ওরা কেমন মিলেমিশে গেল। কই, ওদের তো কোনো অসুবিধা হলো না, শুধু আমি পারলাম না। ওপারে সিংলা বাজার, পশ্চিমবঙ্গ, তার উপরে দার্জিলিং। আমার জিপ চলল আকুর ব্রিজ পার হয়ে আরো পশ্চিমে 54 কিলোমিটার দূরের ওখরের দিকে। পাহাড়ের আঁকা বাঁকা রাস্তায় ক্রমশই উপরে উঠছি, কখনো রোদ, কখনো ছায়া। গোটা পাহাড়টা খুব সেজেছে। পাহাড়ের গায়ে খেলনার মতো ঘর বাড়ি, প্রতিটি বাড়ি সাজানো রং বেরঙের ফুলে। বসন্তে সবাই খুব খুশি, কেবল আমি ছাড়া। পার হয়ে এলাম দরামদিন। আমরা এখন সিকিমের পশ্চিম জেলাতে। এটা সোমবাড়িয়া, দোকানপাট, লোকজন নিয়ে জমজমাট জায়গা। ছবির মতো আঁকা সবকিছু। চাষের ক্ষেত, বাতাসে শীতের স্পর্শ। জ্যাকেটটা জড়িয়ে বসি, চোখ চলে যায় এক উপত্যকা থেকে অন্য উপত্যকায়। সোমবাড়িয়া থেকে কিছুটা গিয়ে ডান দিকে রাস্তা বেঁকে গেছে সোরেং কালুক হয়ে রিনচেংপং। এটা ওখরে। ওখরে বলে যে একটা জায়গা থাকতে পারে তাই জানতাম না। ড্রাইভার দালিন শেরপা জানালো এখানেই জিপ রাস্তার শেষ। আমি তো এইরকমই একটা জায়গা খোঁজ করছিলাম আমার জীবনের ভ্রমণ শেষ করবার। আমার থাকবার কোনো জায়গা নেই শুনে দালেন ওর ছবির মতো সুন্দর বাড়িতে নিয়ে এলো। রাহুল, বিশ্বাস করো, ওখরের মতো একটা নির্জন জায়গা আমি খুঁজছিলাম। আমি এখন পৃথিবীর শেষ কিনারায়। কিছুই ভালো লাগছে না, খুব একা লাগছে।
জগতের নিয়ম মেনে সবুজ পাহাড়ে এলো ভোর। চ্যাপ্টা ঠোঁটের মিষ্টি ছেলেমেয়েরা চলেছে স্কুলে, ওদের সাথে পা মেলালাম আমি। এ যেন শৈশবের দিকে ফিরে চলা। ভোরের মিঠে রোদ মনের উপরে কুয়াশার চাদরটা সরিয়ে খুলে দিল নতুন এক রাস্তার দরজা। 8 কিলোমিটার দূরে ছোট্ট গ্রাম হিলেতে চলেছি। অসাধারণ এক দৃশ্য। ডাল ভর্তি রাশি রাশি সাদা ম্যাগনোলিয়া ফুলে ভর্তি গাছ। এখানে ওখানে উঁকি মারছে লাল, সাদা, গোলাপি রডোডেনড্রন ফুল। দারুণ না? এটাই হিলি। $30 বিনিময়ে ঢুকে পড়লাম ভারতের একমাত্র রডোডেনড্রন অভয়ারণ্যে। আমাদের ভার্সে, আর লেপচা ভাষায় তা বার্সে। বর্ষা থেকেই বার্সে। অসংখ্য প্রজাতির পাখি ছাড়াও রেড পান্ডা আর হিমালয়ান বিয়ারের জন্য বিখ্যাত এই অরণ্য। এপ্রিল মে মাসে পাহাড়ে গাছে গাছে আগুন লেগে যায় রডোডেনড্রন ফুলের রঙে। এছাড়া নাম না জানা অসংখ্য ফুল ছড়িয়ে আছে। গায়ের লিম্বা এসে গেছে, পরেনি। বনের যত ভিতরে চলেছি ততই যেন গাছপালাগুলো আমায় ঘিরে ধরছে, ফিস ফিস করে বলছে, আরো গভীরে, আরো গভীরে যাও, আমার মাঝে হারিয়ে যাও। কিছুক্ষণ বাদে গভীর অরণ্যে নিজেকে আর খুঁজে পেলাম না। ফুলে ফুলে ভরে গেছে গাছ। সাদা বড় বড় ডালা মেলে গাছ ভরে আছে ম্যাগনোলিয়া। মিষ্টি একটা গন্ধ ভাসছে বাতাসে। সারা গাছে একটাও পাতা নেই। আমার ভার্সে আসাটা বোধহয় একটু তাড়াতাড়ি হয়ে গেল। সাজগোজ করে রডোডেনড্রন ফুল কুড়ি হয়ে তৈরি স্টেজে নামবার জন্য। কেউ কেউ আগেই নেমে পড়েছে। কি উজ্জ্বল সে ফুলের রং! এই অভয়ারণ্যের শুরুতে ওক, পাইন, সিলভার পাইন, ধুপি গাছ ছাড়াও এক ধরনের মালেঙ্গা নামের বাঁশ গাছের জঙ্গল পেয়েছি। আর এখন কিছুটা উপরে রডোডেনড্রন ম্যাগনোলিয়া প্রচুর সংখ্যায়। ঘাসে ঘাসে ছড়িয়ে আছে রাসবেরি আর প্রিমুলা ফুল। এদের তো না হয় চিনলাম, কিন্তু অচেনা ফুলের তালিকা বানাবার চেষ্টা করলাম না। শুধু চোখ ভরে দেখলাম। হিলে থেকে ভার্সে 4.5 কিলোমিটার হালকা চড়াই। যে কেউ গল্প করতে করতে চলে যেতে পারে। ভার্সের ফুলের উৎসবে আমি এক অনাহত অতিথি। এ যেন এক নন্দন কানন। আর ওই যে দেখা যাচ্ছে, ওটা রাজপ্রাসাদ, গুরাস কুঞ্জ। স্থানীয় ভাষায় রডোডেনড্রনকে বলে গুরাস। রাজপ্রাসাদটাও সত্যি চমৎকার। দুপাশে ঢালু ছাদ, সামনেটা সবুজ ঘাসের প্রান্তর। ছড়িয়ে ছিটে বেশ কয়েকটা গুরাস গাছ ফুলের ভারে নুয়ে পড়েছে। দোতলার ডরমিটরিতে থাকলাম। সামনে দেওয়াল জোড়া কাঁচের জানলাটা দেখে লোক হলো। বন্ধ জানলা দিয়ে দেখা যায় লালি গুরাস। কফির কাপ হাতে খোলা জানলাটাতে দাঁড়াতেই
প্রাণটা জুড়িয়ে গেল। সামনেটা মানে উত্তর দিক জুড়ে মেঘের চাদর। প্রকৃতির মেজাজটা কেন এত খারাপ? আমি তো এখন খুব ভালো আছি। 2-3 দিন ধরে হতাশা কাটাবার ওষুধপত্রও খাচ্ছি না। আজ নতুন ভাবে নিজেকে আবিষ্কার করলাম, না আর ঘরে বসে থাকা যাবে না। কখনো জঙ্গলের শুকনো পাতা মারিয়ে, কখনো দুহাতে বুনো ফুলের ঝোপ সরিয়ে, বিমুলা ফুলের ছাড় বাঁচিয়ে অচেনা পথে ঘুরে বেড়ালাম। কখনো মনে হচ্ছে মেঘের উপরে হাঁটছি, কখনো মেঘের চাদর গায়ে জড়িয়ে রয়েছে। তথাগত বুদ্ধের স্তূপটার পাশে হঠাৎ করে নিরালায় থাকা একটা বসবার বেঞ্চ দেখে অবাক হলাম। একাকী বেঞ্চটা যেন আমায় ডাকছে তার কাছে বসবার জন্য, অপেক্ষায় রয়েছে দুটো কথা বলার জন্য। সত্যি একাকিত্বের কত দুঃখ। গাইড লিম্বার কাছে গুড়াস্তালে কথা শুনে হাঁটা লাগালাম। ভুল বললাম, গভীর বনের অচেনা রাস্তা আমায় নিয়ে চলল 5 কিলোমিটার দূরের পথ। কয়েকশো বছরের বিশাল বিশাল ওক গাছগুলো ভূতের মতন দাঁড়িয়ে, তাদের সারা গা বেয়ে নেমেছে মসের গয়না। আরো আলো, আরো আলো এই নয়নে তুমি ঢালো, সুরে সুরে বাঁশি পুরে মোরে আরো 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 দাও দান, মোরে আরো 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 দাও প্রাণ, প্রাণ ভরে শহরে। রাস্তার ক্লান্তির থেকেও লালি দুরাসের জঙ্গল আমায় আচ্ছন্ন করলো অনেক বেশি। কোনো এককালে এইখানে ছিল লিম্ব উপজাতীয় গোচারণ ক্ষেত্র, আজ পরিত্যক্ত। কাঁটা ঝোপে ঢাকা পড়েছে সেই ইতিহাস। আকাশে মেঘের আনাগোনা, তাই দৌড় দৌড়। এক দৃষ্টিতে দূরের দিকে তাকিয়ে থাকলে প্রকৃতির সাথে একটা সম্পর্ক তৈরি হয়। দেখো দেখো কেমন রং বেরঙের পাখিরা রডোডেনড্রনের মধু খেতে ভিড় জমিয়েছে। সাত সকালেই আমি কি দেখছি? গতকাল যেদিকে সাদা মেঘের চাদরে ঢাকা ছিল সেটা সরিয়ে সংসার নিয়ে কাঞ্চনজঙ্ঘা গ্রুপ ফটো তোলবার জন্য তৈরি। সূর্যের আলোতে ঝলমল করছে তার সোনার বেশ। দেখতে দেখতে সোনার সাজ পরিণত হলো রূপোর সাজে। মনের দুঃখ, ক্ষোভ, অন্ধকার সব কেটে গেল নতুন ভোরের আলো। কি যে আনন্দ হচ্ছে, আমি কি করব বুঝে উঠতে পারছিলাম না। গলা ছেড়ে গান গাইলাম, নাচলাম, নিজের চোখের জলে নিজেকে শুদ্ধ করলাম। পূর্ণ প্রাণ, প্রাণে সোহে লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে আনন্দ বসন্ত সমাগমে লাবণ্যে পূর্ণ প্রাণ, প্রাণে সোহে। পথ আমায় এনে ফেলেছিল ভার্সেতে। আমি এখান থেকে আরেকটা পথের সন্ধান পেয়েছি। আমি সেই পথ ধরে ফিরে যেতে চাই আমার ঘরে। হ্যাঁ রাহুল, আমি ফিরে যাচ্ছি অনেক অনেক মানসিক প্রশান্তি আর পরিপূর্ণতা নিয়ে। যেহেতু এই চিঠি আর কোনো কাজে লাগবে না, তাই চিঠিটা রেখে গেলাম আমার প্রিয় রডোডেনড্রন গাছের কাছে।
তোমার বৃষ্টি। একটু পথ তুমি এসো, আর একটু আসি আমি। দেখবে হঠাৎ মানে খুঁজে পাবে আমাদের পাগলামি। একটু পথ তুমি এসো, আর একটু আমি।